দেখো আমরা এই অঙ্কটা কীভাবে করব। এখানে এক্স সমান সমান 3 সাইন স্কোয়ার থিটা, ওয়াই সমান সমান 3 কস স্কোয়ার থিটা প্লাস 1 আছে। তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই বার করতে বলেছে। তো আমরা এক্স সমান সমান কী দেখতে পাচ্ছি, তাহলে 3 সাইন স্কোয়ার থিটা দেখতে পাচ্ছি, প্লাস ওয়াই সমান সমান কত, 3 কস স্কোয়ার থিটা প্লাস 1। তো এখান থেকে দেখো 3 কমন যাবে, 3 যদি কমন যায় তাহলে সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা পড়ে থাকে প্লাস 1। তো সাইন স্কোয়ার থিটা প্লাস কস স্কোয়ার থিটা ইজিক্যাল টু 1, তাহলে 3 গুণ 1 হয়ে যাবে প্লাস 1, তাহলে 3 প্লাস 1 ইজিক্যাল টু 4। তার মানে আমাদের অপশান এ কারেক্ট অ্যান্সার। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।